আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আপনারা যারা ঘুঘু পাখি পালন করেন, দেশি ঘুঘু, যারা বাচ্চা ঘুঘু পালন করেন বা যাদের বাচ্চা ঘুঘু আছে, তারা এইভাবে খাবার খাওয়াবেন। প্রথমে একটি কাপড়ের মধ্যে গুঁড়া চাউলের খুদ যেটাকে বলা হয়, ভাঙা চাউলগুলো নিতে হবে। ভাঙা চাউলগুলো নিয়ে সুন্দর করে এভাবে মুড়িয়ে তারপরে পুরো চাউলটা পানিতে ভিজিয়ে নেবেন, কাপড়সহ পানিতে একবারে পুরো চুপচুপে করে নেবেন। ভিজিয়ে নেওয়ার পরে তারপরে আপনি এইভাবে পাখির বাচ্চার সামনে ধরবেন, দেখবেন যে খেয়ে নিয়েছে। আস্তে আস্তে ধরবেন। এইভাবেই ওর মা পাখিটাও ঠিক এইভাবেই খাওয়ায়, আপনারাও ঠিক এইভাবেই খাওয়াবেন। দেখেন কি সুন্দর খাচ্ছে। এভাবে যদি আপনি খাবার খাওয়ান তাহলে পাখিটা খুব তাড়াতাড়ি শিকারি হয়ে যাবে। যে কোনো জিনিস, শুধু পাখি নয়, আপনি যদি শিকারি করতে চান তাহলে ওটার পেছনে আপনাকে সময় দিতে হবে, ওর পিছনে সময় দিতে হবে, ওর সাথে থাকতে হবে। তাহলেই আস্তে আস্তে সেটা শিকারি হয়ে যাবে। সেটা পাখি হোক বা যাই হোক, যে কিছুই হোক, আপনি যদি সময় না দেন, ওর সাথে যদি ঘোরাফেরা না করেন, তাহলে সেটা সহজে পোষ মানবে না। তো ভিউয়ার্স, ভিডিওটি ভালো লাগলেই একটি লাইক দিয়ে দিবেন। পাখি বিষয়ক নানা টিপস পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন।